হে নওজোয়ান তরুণেরা, হে দাদা পীরে মুরিদেরা, আমার বিশ্বনবী আকাই নামদার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সবথেকে বড় মুজিজা হলো কুরআন। তারপরে আমার বিশ্বনবীর মুজিজা হলো মিরাজ, যেটি হয়েছিল রজব মাসের 27 তারিখে। ওই মিরাজের রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূলের কাছে হাজির হয়েছিলেন একটি বোরাক নামক জন্তু নিয়ে। এই বোরাকটি বুকার একটি জন্তু, এই বোরাকটি দ্রুতগামী একটি জন্তু, যে বোরাকটি পৃথিবী থেকে যদি একটি ধাপ দেয় প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যাবে, আর প্রথম আসমান থেকে যদি একটি ধাপ দেয় দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছে যাবে। এত দ্রুতগামী ওই বোরাক নিয়ে জিবরাইল আমার রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, সাথে বোরাক নামক জন্তুটাও পাঠিয়েছে। ও আল্লাহর নবী, আল্লাহ পাক বলে দিয়েছে, আল্লাহ পাক ঘোষণা করেছে, আল্লাহ পাকের বড় শখ, আল্লাহ পাকের বড় আশা, আল্লাহ পাকের বড় আকাঙ্ক্ষা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আপনার সঙ্গে দেখা করবে। তাই না আমি জিবরাইল সাথে পাঠিয়ে দিয়েছি বোরাক। আল্লাহ নবী আপনি চলে, আল্লাহ আপনার সঙ্গে দিদার করবে। তাই কবিতা কত সুন্দর কবিতা আবৃত্তি করে বলছে, দয়ার নবী মিরাজ কালে জিবরিল এলেন বোরাক সাথে, দয়ার নবী মিরাজ কালে জিবরিল এলেন বোরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ, যার কদম চুমে ধন্য আরশ, সে সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আমার রাসূলকে ঘোষণা শোনানোর পরে জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূল কি করেছে? আমার রাসূলুল্লাহ গুটি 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 পায়ে হেঁটে হেঁটে সর্বপ্রথম গিয়েছিলেন মসজিদুল আকসাতে, যে মসজিদুল আকসার কথা আল্লাহ পাক 15 পারায় স্বয়ং ঘোষণা করেছিলেন। ওই মসজিদুল আকসাতে আমার রাসূলুল্লাহ পৌঁছে গিয়ে দেখলেন সেখানে সমস্ত নবীদের রূহ হাজির রয়েছে, সমস্ত ফেরেশতারা হাজির রয়েছে। ওই মসজিদুল আকসাতে যাবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আযান দিয়ে দিলেন। আযান দেওয়ার পরে নামাজ পড়তে হবে, ওই নামাজের ইমামতি কে করবে, নামাজের ইমাম কে হবে, এই নিয়ে এই একটি সময় মতভেদ চলছে, একটি সময় আলোচনা করছেন, সকল নবীরা আলোচনা করছেন, না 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 না, আমাদেরই নেতা, তামাম বিশ্বের নেতা, নবীদের নেতা আকাই নামদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু যেখানে হাজির রয়েছে, আমরা কোনদিন এর তরে ইমামতি করতে পারি না।
আমাদের সকলে ইমাম হয়ে আজকে হযরত মুহাম্মদ নামাজ পড়িয়ে দিয়ে সকল নবীদের ইমাম হয়ে আপনার নেতা আমার নেতা হযরত মুহাম্মদ নামাজ আদায় করেছিলেন। কবি কত সুন্দর ভাষায় বলছে, সকল নবী এলেন ছুটে মসজিদুল আকসাতে, সকল নবী এলেন ছুটে মসজিদুল আকসাতে, সকল নবীর ইমাম হলেন, সকল নবীর ইমাম হলেন হযরত মুহাম্মদ। মারহাবা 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 বলো মারহাবা মারহাবা। তুমে ধন্য আরশ যার কদমে ধন্য আরশ সজ সিজরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো মারহাবা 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 বলো মারহাবা মারহাবা। কত নসিব আমাদের, আমরা কোন নবীর উম্মত, আমরা কোন নবীর উম্মত আজকে দুনিয়াতে এসেছি। সমস্ত নবীরা তারই জন্য দোয়া করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে শেষ নবী যদি উম্মত করে পাঠাতেন, আল্লাহ আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ আমরা বড় খুশি হতাম। আমার নবী সমস্ত নবীদের ইমাম হয়েছিলেন, কত নসিব আমাদের। বিশ্বনবী কাইনামদার বরাকের পিঠে বসলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম বসলেন। হযরত নবী কারীম সাল্লাল্লাহু আকাশের দিকে উঠে গমনে চলে গেলেন। প্রথম জানেন প্রথম আসমানে, এমন করে দ্বিতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে গেলেন, চতুর্থ আসমানে গেলেন, পঞ্চম আসমানে গেলেন, ষষ্ঠ আসমানে গেলেন, সপ্তম আসমানে গেলেন। সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি এবার যান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি আর যাব না। এ জিবরাইল তুমি আমার সঙ্গে যাবে না কেন? জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি যদি জিবরাইল একটি পা বাড়াই, আমি জিবরাইল পুরে সরকার হয়ে যাব। আমার রাসূলুল্লাহ ভাবলেন না, জিবরাইল আর কাঁদতে পারবেন না। এই ভেবে আমার রাসূলুল্লাহ সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাবার চিন্তা ভাবনা করলেন। এমন সময় আমার রাসূলুল্লাহর মাথায় এসে গেলেন হযরত নবী মুসা আলাইহিস সালামের কথা। আমার নবী ভাবেন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছিলেন তুর পাহাড়ে। আল্লাহর সঙ্গে দিদার করতে যাওয়ার সময় হযরত মুসা আলাইহিস সালামের পায়ে ছিলেন জুতা। ওই জুতা পরা অবস্থায় তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে দিদার করতে যাচ্ছিলেন। এমন সময় আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, হে হযরত মুসা তোমার পায়ে জুতাটা খুলে তবে আমি আল্লাহর সঙ্গে দিদার করতে এসো। আমার রাসূলুল্লাহর এই কথাটা মাথায় এসে গেছে, না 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 আমি আল্লাহর সঙ্গে দিদার করতে যাব।
আমি জুতা পরে গেলে না জানি আল্লাহর সঙ্গে বিয়াদবি হয়ে যাবে। না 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 না, আল্লাহর সম্মুখে আমি মুখ দেখাতে পারবো না। এই ভেবে আমার রাসূলুল্লাহ পাদুকা হাতে করে নিলেন। হাতে করে নিলে যাবার পথে আমার আল্লাহ পাকের হাত দিয়ে আমার রাসূলকে জানিয়ে দিলেন, আমার হাবিব আপনি জুতা পরবেন না। হে আমার হাবিব আপনি জুতা পরে আসেন, আপনার জুতা তোলার সিলাই আমার আরশ ধন্য হয়ে যাবে। কবি কত সুন্দর ভাবে বলেছে আমার রাসূলের সিফাতকে। গেলেন নবী আরশ পাকে, পায়ে জুতা হাতে লয়ে, গেলেন নবী আরশ পাকে, পায়ে জুতা হাতে লয়ে, আল্লাহ বলে ধন্য আরশ, আল্লাহ বলে ধন্য আরশ, সুবহানাল্লাহ আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের সিলাই। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। তোমার কদম চুমে ধন্য আরশ, তোমার কদম চুমে ধন্য আরশ, সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। এইভাবে বলে আমার নবীর শানকে, আমার নবীর ইজ্জতকে, আমার নবীর সম্মানকে পৃথিবীর কোনো মহাপুরুষ, পৃথিবীর কোনো পণ্ডিত, পৃথিবীর কোনো জ্ঞানী মানুষ আমার রাসূলের শানকে বলে বোঝাতে পারবে না। অতএব আমার মতো ছোট্ট গুনাহগার আমার রাসূলের শান বলে শেষ করতে পারবো না। যতটুকু বলেছি, যতটুকু গেয়েছি, বলার মাঝে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ছোট ভাই হিসাবে, ছোট সন্তান হিসাবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।